আমাকে বরিশালে পুকুরের মলেন্দা পুঁটি মাছ আর এই মাছ এখন বাজারে 100 টাকা করে কেজি বেছে আর ছোটকালে মোরা এই ফিরিতে কত পুকুরের গন ধরতাম। তো যাই হোক এগুলোর কলম পেরে ডিম আসলে আর এগুলো ডিম টিম নাই আই বাড়ি আইনে ভালো করে কুটতে পারছি একালে ধুয়ে লইছি এরপর এর মধ্যে বেশি করে পিঁয়াজ কুচেন না আর একটু হলদির গুঁড়ি মরিচের গুঁড়ি নুনের গুঁড়ি দিয়া এককালে সাদা তালের মধ্যে সুন্দর করে ডালিয়ে দিছি। এরপর এককালে মুসমুস করে বাজমু এপিটে পিঠে একটু সুন্দর করে ওই গেলেই করে মুসমুস করে আর কলম পান্তা বেদ দেখাইতেও মজা লাগে তাই মুই গরম বেদ দেখাইছি হ্যাঁ কিন্তু খাইতে বেমালা মজা লাগে তোমরা খাইও কেটা কেটা শুরু করে খাইছিস না।